very good afternoon to all. One of our greatest national leader, whose clarion call was "Kadam Kadam Badhaeja," the son of soil, Netaji Subhas Chandra Bose, is an inspiration to all of us to march towards our goal with conviction and confidence, and his legacy lives on. It was on Netaji's birth centenary in 1997 that our Netaji Subhas Open University was established. Since 2010, the School of Social Sciences, NSOU, has been honorably entrusted with the role of organizing annually the Netaji Subhas Chandra Bose Memorial Lectures. It is to deliver this prestigious lecture of our institution that we are honored to have in our midst the renowned academician Professor Suranjan Dash, who has many feathers in his cap and is presently the Honorable Vice-Chancellor of Jadavpur University and the Honorary Director of Netaji Institute of Asian Studies, Kolkata. Words are not enough to express our gratitude to Professor Das to take time out from his busy schedule to deliver the 8th Netaji Subhas Chandra Bose Memorial Lecture. Professor Shubhashankar Sarkar, Honorable Vice-Chancellor, NSOU, has kindly consented to preside over the program. And our Registrar Sir has provided all the wherewithal for its organization. I cordially invite Honorable Vice-Chancellor, Jadavpur University, Professor Suranjan Dash, Vice-Chancellor, NSOU, Professor Sarkar, to please take their places on the dais. I would also kindly request Professor Chandan Boshu, Director of a School of Social Sciences, and Dr. Srabanti Choudhury, Assistant Professor, Sociology, NSOU, to join them. On our behalf, we would like to felicitate the distinguished persons on the dais. Ms. Nilanjana Chatterjee will hand over our token of appreciation to our distinguished speaker of the 8th Netaji Subhas Chandra Bose Memorial Lecture, Professor Suranjan Dash. Ms. Nilanjana Roy will felicitate Honorable Vice Chancellor, NSOU, Professor Sarkar. Okay. Professor Chandan Boshu will be felicitated by Ms. Niranjana Chatterjee. And Ms. Rinki Devnath will felicitate my colleague in the School of Social Sciences, Dr. Srabanti Choudhury, Assistant Professor of Sociology. The Director of School of Social Sciences and Professor of History, Professor Chandan Boshu, in 2010, with the support of NSOU authorities, galvanized his school to organize these important series of lectures, and he has continued this tradition till date. He is the best person to deliver the welcome address, and I request Professor Basu to enrich us with his words. Namaskar. অধ্যাপক সুরঞ্জন দাস মাননীয় উপাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয় অধ্যাপক শুভশঙ্কর সরকার মাননীয় উপাচার্য নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় উপস্থিত সকল সহকর্মী বন্ধু ও ছাত্রছাত্রীরা অষ্টম নেতাজি সুভাষচন্দ্র বসু স্মারক বক্তৃতায় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আমরা বিশেষভাবে স্বাগত জানাই অধ্যাপক সুরঞ্জন দাসকে নেতাজি সুভাষচন্দ্র বসু নামাঙ্কিত এই বক্তৃতা প্রদান করার সম্মতি তিনি দিয়েছেন তার কাছে আমরা কৃতজ্ঞ আমাদের বিশ্ববিদ্যালয় 2010 থেকে প্রায় নিরবচ্ছিন্নভাবে এই বক্তৃতার আয়োজন করে আসছে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে স্কুল অফ সোশ্যাল সায়েন্সেস এই বক্তৃতা আয়োজনের জন্য দায়িত্বপ্রাপ্ত অতীতে স্কুল অফ সোশ্যাল সায়েন্সেস যথাসাধ্যভাবে এই দায়িত্ব পালনে সচেষ্ট থেকেছে আশা করি ভবিষ্যতেও থাকবে আমি এই প্রসঙ্গে আমার সকল সহকর্মীর প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান সম্পন্ন করাই সম্ভব নয় আপনাদের সকলকে আবারও সার্বিক
ও আন্তরিকভাবে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ইট ইজ নাও উইথ এক্সট্রিম প্লেজার দ্যাট আই টার্ন টু এস্টিমড স্পিকার প্রফেসর সুরঞ্জন দাস, হু নিডস নো ইন্ট্রোডাকশন। However, it is not possible to proceed without highlighting some of his scintillating achievements. At present, Professor Das is Vice-Chancellor of Jadavpur University and Honorary Director of Netaji Institute of Asian Studies. He was the Pro Vice-Chancellor of Calcutta University from 2002 to 2008. And was a Vice-Chancellor of Calcutta University from 2008 to 2015. He is a member of many eminent national and international professional bodies and has been invited to numerous national and international conferences. He has attended a number of conferences and symposia, as well as he has a number of research projects, books and articles on varying topics to his credit, like the communal riots in Bengal, 1905 to 1947, the Gundas towards the reconstruction of Calcutta underworld, Kashmir and Sindh ethnicity, nation building and regional politics in South Asia, nation building in developing societies, interrogating politics and society, and also a book on Dr. Sarvepalli Radhakrishnan and the University of Calcutta, plus many, many more to his credit. But he has never forgotten his roots as a historian, and he is a remarkable teacher of history, which I know from my personal experience, and as students, we have never missed any of his classes. It is my great privilege to request Professor Suranjan Das to deliver the 8th Netaji Subhas Chandra Bose Memorial Lecture. Thank you, Ritu, who happens to have been a doctoral student of mine. My longtime friend from the good old presidency days and my distinguished colleague, I won't use the term honorable vice chancellor, but Shubho, Professor Chandan Basu, Sabanti, other distinguished members of the house, which includes my former colleague, the distinguished sociologist from my earlier university, which I had to leave, and other distinguished participants in this seminar, which also fortunately includes some of my students who are now distinguished teachers in affiliated colleges of the university. And of course, the colleagues from this university whom I had to work with when this university was located in One Woodburn Park. Could I first thank Shubha for enabling me to be here? My reasons here for coming here are twofold. One is very difficult to say no to Shubho. Secondly, I had been a witness to the phenomenal growth of Netaji Subhas Open University. I had been associated with the process when the seeds of this university were sown. I had seen the seeds being transformed into a tree, and the tree started blooming. And in recent years, the blooming of the flowers had been extraordinary under the dynamic leadership of Shubha. So that's one reason, because of my old acquaintance of Netaji Subhas Open University, that I'm here. The second reason perhaps is, I thought that at a time when we were all talking of the father of the nation, his various contributions to nation building process, I thought this university would be a site for giving me an opportunity to relook at the thoughts of the father of the nation. Now, why did I choose a topic like the relevance of Gandhian thoughts to meet the challenges of higher education today? A, because despite
some excellent biographies that have been produced in recent times on Gandhi, the recent ones by Ramchandra Guha. There have been very few works directly addressing Gandhi's notion of education and its relevance in meeting the challenges of higher education today. I'm saying it with a sense of fear because I know someone in this audience is already working on Gandhi. I think she has just completed her thesis. But anyway, taking up courage, let me say that as higher education in India faces multiple challenges, the challenge of the entry of private capital, the challenge of globalization, the challenge of equating the expansion of higher education with the principles of equity and access, the challenge of maintaining peace within the campus but at the same time ensuring the democratic rights of all the stakeholders of the institution. I think we can certainly fall back again and again on the thoughts of Mahatma Gandhi, and as I shall try to do, to indicate how his thoughts can help us to meet these multiple challenges of higher education in our country. Perhaps the first major writing of Mahatma Gandhi on education was published in Horizon on 31st July 1937. When the first provincial Congress ministries had come into being. And from then on, he had been systematically writing on various aspects of education. And what I shall try to do is perhaps to mix English and Bengali, largely because Gandhi was a strong advocate of the use of vernacular in education. The basic entry point in understanding the Gandhian philosophy in education is to appreciate the fact that he wanted to use education as a tool to create a perfect man. He did not want education to be used for the production of clerks to work under the British Raj. On the other hand, he wanted, as I quote, all-round development, drawing out the best in child, man, body, mind and spirit, unquote. At the same time, he noted, I quote, the value system and lifestyle of the British Raj can be replaced by simpler, more spiritual and communal life. And that can be done, like he said, through a just education. Gandhi's basic notion of education is encapsulated in the concept of Noi Talim. And if we look into the various components of Noi Talim, as I see it, the two basic pillars are one Swaraj and the second Swadeshi. And what I shall try to do is to draw your attention to the basic aspects of this Noi Talim in Gandhiji's own words and leave it to you to understand the relevance of Gandhian thought in higher education for higher education today. আমরা দেখেছি যে স্বাধীনতার পরের যুগে ভারতবর্ষের উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে প্রধান একটা নীতি ভারত সরকার সর্বদা নিয়ে এসেছেন সেটা হচ্ছে তার ব্যাপ্তি. Compared to all the countries which won independence almost at the same time that India did, during the period, what we call the period of decolonization, there is no doubt that compared to all these countries in Asia, Africa and Latin America, there has been a significant progress of higher education in our country. Today, there are about 37,000 colleges, more than 700 universities, and India has the pride of having now producing the second largest education system in the world, it's only second to China. কাজে ব্যক্তি যথেষ্ট ঘটেছে কিন্তু গান্ধীজি মনে করতেন
উচ্চশিক্ষার খালি ব্যাপ্তি ঘটালেই হবে না, কারণ উচ্চশিক্ষার ব্যাপ্তির সঙ্গে সঙ্গে স্কুল শিক্ষার ব্যাপ্তি যদি না ঘটানো যায়, উচ্চশিক্ষা একটা জায়গায় গিয়ে ধাক্কা পেয়ে যায়। Therefore, he said, I quote, university is at the top. A majestic top can only be sustained if there is a sound foundation, unquote. And by the sound foundation, he meant a good quality school education, because that would be the catchment area for a good quality higher education. সেজন্য উনি কি বললেন, উনি সুপারিশ করলেন সাত, প্রথমত 7 থেকে 14 বছরের শিশুদের জন্য বাধ্যতামূলক অবৈতনিক শিক্ষা ব্যবস্থা প্রচলন করা। এটা খুব দুঃখের বিষয়, স্বাধীন ভারতবর্ষের 62 বছর লেগে গেছিল গান্ধীজির এই কথাটা কার্যে রূপায়ণ করার জন্য। এবং আমরা জানি 2009 রাইট টু এডুকেশন অ্যাক্ট, যার ভবিষ্যৎ এখন কি কেউ জানে না, রাইট টু এডুকেশন অ্যাক্ট প্রবর্তিত হয়, যার মাধ্যমে 6 থেকে 14 বছরের দেশের শিশুদের শিক্ষার আঙিনায় প্রবেশ করার অধিকার একটা দিয়ে দেওয়া হয়েছিল, শুরু হয় সর্বশিক্ষা অভিযান। কিন্তু আমাদের দেশে অন্যান্য অনেক পরিকল্পনার মতো এই প্রকল্পের ক্ষেত্র ভাবনা ও রূপায়ণের মধ্যে একটা বড় তফাৎ রয়ে গেছে। ইজ দ্য ফার্স্ট, দেয়ার ফর দ্য ফার্স্ট এলিমেন্টাল থট ইন গান্ধীয়ান এডুকেশন ইজ টু লিঙ্ক দ্য এক্সপ্যানশন অফ হায়ার এডুকেশন বোথ ইন টার্মস অফ কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি উইথ দ্য এক্সপ্যানশন অ্যান্ড বোথ ইন টার্মস অফ কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি অফ দ্য স্কুল এডুকেশন। দ্বিতীয়ত, গান্ধীজি কেবল প্রাইমারি শিক্ষার কথাই বলেননি, উনি স্কুলে পঠন পাঠনের ব্যাপারও চিন্তাভাবনা করেছিলেন। যেমন গান্ধীজি বলেছিলেন, মাতৃভাষার মাধ্যমে পঠন পাঠন প্রচলন করা। ইয়াং ইন্ডিয়া উনি লিখলেন 1921, আই কোট, দি ফরেন মিডিয়াম হ্যাজ মেড আওয়ার চিলড্রেন প্র্যাকটিক্যালি ফরেনার্স ইন দ্যার ওন ল্যান্ড, আনকোট। তিনি বললেন, ইংরেজি শিক্ষার মাধ্যমের ফলে দেশে ছাত্র ছাত্রীরা নিজেদের মতো করে চিন্তা করতে শিখছে না, এবং তারা যে জ্ঞান লাভ করছে সেটা সাধারণ মানুষের কাজে লাগছে না। কিন্তু মাতৃভাষার মাধ্যমে শিক্ষা দান করলে, গান্ধীজি বললেন, শিক্ষার্থীদের সৃষ্টিধর্মিতা তৈরি হয়, তাদের জাতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি আগ্রহ বাড়ে, এবং সহজেই নৈতিকতা এবং জ্ঞানের প্রতি তারা আকৃষ্ট হয়। আই কোট ফ্রম গান্ধি, হি রাইটস, আওয়ার ল্যাঙ্গুয়েজ ইজ দ্য রিফ্লেকশন অফ আওয়ার সেলস, অ্যান্ড ইফ ইউ টেল মি দ্যাট আওয়ার ল্যাঙ্গুয়েজ ইজ আর টু পুয়ার টু এক্সপ্রেস দ্য বেস্ট থট ইন আস, দেন আই সে that the sooner we are wiped out of existence, the better for us, unquote. Gandhiji prostab karen je shadin bharote ekta brihot onubad porikalpona newa dorkar jar phole matribhashay shikkhito bharotiyo ra onno bhashay sahitto biggan projuktir shreshtho obodan shohoje upolobdhi korte parbe. He wrote in 1938, I quote, I want the nation to have the treasures contained in that language. And for that matter, the other languages of the world through its own vernaculars. I do not need to learn Bengali in order to know the beauties of Rabindranath's matchless productions. I get them through good translations. Gujarati boys and girls do not need to learn Russian to appreciate Tolstoy's short stories. They learn them through good translations. Why need I learn to learn English to get at the best of what Shakespeare and Milton thought and wrote, unquote. এখানে কিন্তু উল্লেখ করার প্রয়োজন যে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বা আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে আধুনিক পশ্চিমী সংস্কৃতি ও জ্ঞানের অনুদানের ক্ষেত্রে ইংরেজি ভাষার যে গুরুত্ব আছে গান্ধীজি তা অকপকটে স্বীকার করেন। সেই জন্য উনি ইংরেজিকে স্কুলে দ্বিতীয় ঐচ্ছিক ভাষা হিসেবে পড়ানোর উপদেশ দেন। কিন্তু তিনি এমন অবস্থা দেখতে চাননি যেখানে, আই কোট ফ্রম হিম, দ্য হাইয়েস্ট ডেভেলপমেন্ট অফ দ্য ইন্ডিয়ান মাইন্ড must be possible without a knowledge of English, unquote. এছাড়া গান্ধীজি স্কুল স্তরে ছাত্র ছাত্রীদের পড়াতে চেয়েছিলেন ন্যূনতম অঙ্ক, বিজ্ঞান, অ্যাস্ট্রোনমি, স্বাস্থ্যবিজ্ঞান, শরীরচর্চা, অঙ্কন, সঙ্গীত ও সমাজবিজ্ঞান, যার মধ্যে মিশ্রিত থাকবে ইতিহাস, ভূগোল, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান। পঠন পাঠন প্রক্রিয়ার সঙ্গে যে পরিষেবা থেকে শিক্ষার্থীরা আসছে তার সঙ্গে সংযোগ স্থাপনের যে দায়িত্ব আছে আমাদের, গান্ধীজি তার উপর জোর দেন। উল্লেখ করার প্রয়োজন, আধুনিক বিশেষজ্ঞরাও
আজকাল এই সম্পর্কের উপর বারে বারে গুরুত্ব দিচ্ছেন। স্কুল শিক্ষা প্রসঙ্গে গান্ধীজি আরেকটা ভাবনা উল্লেখ না করে পারছি না, সেটা হচ্ছে যদিও তিনি শরীরচর্চার উপর জোর দেন, ঐতিহাসিক রামচন্দ্র গুহর গবেষণা থেকে আমরা জানতে পাচ্ছি যে গান্ধীজি কিন্তু সংগঠিত বা প্রতিযোগিতামূলক খেলাধুলোর উপর জোর দিতেন না। উনি লিখলেন, আই কোট, আ সাউন্ড বডি মিন্স ওয়ান উইচ বেন্ডস ইটসেলফ টু দ্য স্পিরিট অ্যান্ড ইজ অলওয়েজ এ রেডি ইনস্ট্রুমেন্ট ইন ইটস সার্ভিস। সাচ বডিজ আর নট মেড ইন মাই ওপিনিয়ন অন দ্য ফুটবল ফিল্ড, দে আর মেড ইন কর্নফিল্ডস অ্যান্ড ফার্মস, আনকোট। হয়তো আজকের বিশ্বায়নের দিকে দিনে অনেকে গান্ধীর এই মতের সঙ্গে সহমত হবে না, কিন্তু আইপিএলের ন্যায় ব্যবস্থার ফলে খেলার জগতে যেভাবে মুনাফার জগৎ এবং ভোগবাদী জগতের অংশ হয়ে যাচ্ছে, গান্ধীজির বক্তব্যের একটা প্রাসঙ্গিকতা হয়তো ধরা পড়ে। তৃতীয়ত, গান্ধীজির শিক্ষা ভাবনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মূল শিক্ষাস্রোতের সঙ্গে কারিগরি বিদ্যা বা বুনিয়াদী বিদ্যাকে যুক্ত করা। এই সংযুক্তিকরণের মাধ্যমে গান্ধীজি ভারতের চিরাচরিত সোশিওলজি অফ স্কুল এডুকেশনকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন। কিভাবে? আমরা জানি সনাতন প্রথা অনুযায়ী ভারতীয় সমাজে শিক্ষা লাভ প্রধানত সীমাবদ্ধ ছিল উচ্চবর্গীয়দের মধ্যে, কিন্তু যে সমস্ত নিম্নবর্গীয় মানুষ মূল অর্থনৈতিক উপাদানের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকতেন, যেমন সুতো কাটা, বয়ন করা, চর্মশিল্প, কুমারশিল্প, ধাতুশিল্প, বই বাঁধাইয়ের মতো কাজ, তারা ছিল প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে বঞ্চিত। কিন্তু কারিগরি শিক্ষাকে পঠন পাঠনের মূল স্রোতের সঙ্গে যুক্ত করে গান্ধীজি সরাসরি এই বর্ণভিত্তিক শিল্প শিক্ষা ব্যবস্থার উপরে আঘাত আনলেন। অন্যদিকে কারিগরি শিক্ষার মাধ্যমে মহাত্মা গান্ধী কাজের মর্যাদার উপর গুরুত্ব আরোপ করলেন এবং নিজের হাতে কাজ করার মাধ্যমে শিক্ষার্থীর চিন্তা করার শক্তি ও দেহচর্চার মধ্যে একটা সম্পর্ক স্থাপন করার প্রচেষ্টা করলেন। ইয়াং ইন্ডিয়াতে উনি লিখলেন, আই কোট, সো কল নলেজ অব দ্য থ্রি আর্টস দ্যাট ইজ অ্যাট প্রেজেন্ট গিভেন ইন গভর্নমেন্ট স্কুলস ইজ অ লিটল ইউজ টু দ্য বয়েজ অ্যান্ড গার্লস ইন আফটার লাইফ, মোস্ট অফ ইট ইজ ফরগটেন ইনসাই উইদিন ওয়ান ইয়ার ইফ অনলি ফর ওয়ান্ট অফ ইউজ, বাট ইফ এ ভোকেশনাল ট্রেনিং ইন কিপিং উইথ দ্য সারাউন্ডিংস ওয়াজ গিভেন টু দ্য চিলড্রেন, দে উড নট অনলি রিপে দ্য এক্সপেন্সেস ইনকার্ড ইন দ্য স্কুল বাট টু টার্ন দ্য ট্রেনিং টু ইউজ ইন আফটার লাইফ, দে উড লার্ন ম্যানার্স, হ্যাভ অবজেক্ট লেসেন্স ইন প্র্যাকটিক্যাল স্যানিটেশন অ্যান্ড হাইজিন, অল অফ উইচ দে উড টেক টু দ্যার হোমস ইন উইচ দে উড বিকাম সাইলেন্ট রেভলিউশনারিজ, আনকোট। আজকের দিনে যখন আমরা কারিগরি শিক্ষা বা ভোকেশনাল এডুকেশন উপর আলোচনা করি, তখন গান্ধীজি যে প্রেক্ষাপটে কারিগরি শিক্ষার গুরুত্ব অনুধাবন করেছিলেন সে ব্যাপারে আমাদের চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু হয়তো যখন মূল স্রোতে শিক্ষার অগ্রগতি ও আধুনিক অগ্রগতি সত্ত্বেও জাতপাতের পরিচিতি এখনও শক্তিশালী, তখন বিশেষ করে গান্ধীজির ভাবনাটা আমাদের চিন্তা প্রক্রিয়ার মধ্যে রাখলে ভালো হয়। অতএব আমরা দেখতে পাচ্ছি গান্ধীজি পুঁথিগত বিদ্যার থেকে চরিত্র গঠন ও কিছু মৌলিক মূল্যবোধের যেরকম অহিংসা, সহনশীলতা এবং সত্যের প্রতি একাগ্রতা তার উপর গুরুত্ব দিয়েছিলেন। হরিজনে উনি লিখলেন, আই কোট, আই হোল্ড দ্য ট্রু এডুকেশন অফ দ্য ইন্টালেক্ট ক্যান ওনলি কাম থ্রু আ প্রপার এক্সারসাইজ অ্যান্ড ট্রেনিং অফ দ্য বডিলি অর্গানস দ্যাট ইজ হ্যান্ডস, ফিট, আইজ, ইয়ার্স, নোজ এটসেট্রা, আ প্রপার অ্যান্ড অলরাউন্ড ডেভেলপমেন্ট অফ দ্য মাইন্ড দেয়ার ফোর ক্যান টেক প্লেস ওনলি ওয়েন ইট প্রসিডস উইথ এডুকেশন অফ দ্য ফিজিক্যাল অ্যান্ড স্পিরিচুয়াল ফ্যাকাল্টিজ অফ দ্য চাইল্ড, আনকোট। চতুর্থত, নয়া তালিমের পরিকল্পনায় ধর্মীয় শিক্ষার সঙ্গে কোনো স্থান ছিল না। গান্ধীজি ধর্ম ও নৈতিকতার মধ্যে তফাত করতেন এবং মৌলিক নৈতিকতার ক্ষেত্রে সমস্ত ধর্মের মধ্যে একটা সমতা যে আছে সেটা গান্ধীজি বিশ্বাস করতেন। 1947 গান্ধীজি লিখলেন, আই কোট, আই ডু নট বিলিভ দ্যাট স্টেট ক্যান কনসার্ন ইট সেলফ অর কোপ উইথ রিলিজিয়াস এডুকেশন, আই বিলিভ দ্যাট রিলিজিয়াস এডুকেশন মাস্ট বি দ্য সোল কনসার্ন অফ রিলিজিয়াস অ্যাসোসিয়েশনস, ডু নট মিক্স আপ religion and ethics, I believe that fundamental ethics is common to all religions, unquote. আজকে গান্ধীজির এই বক্তব্যের খুবই প্রাসঙ্গিকতা আছে যখন সামাজিক ও ধর্মীয় অসহিষ্ণুতা কথা বারবার আমাদের জীবনে উঠে আসছে এবং যখন কিছু কিছু জায়গায় রাষ্ট্রীয় ভাষা যেমন উর্দু এবং সংস্কৃতকে কোনো বিশেষ ধর্মের ভাষা হিসেবে ভাবা হচ্ছে। ভারতের সংস্কৃতির মূল ধারা হচ্ছে সহনশীলতা
এবং বহুমাত্রিকতা। ইন্ডিয়ান কালচার অ্যান্ড সিভিলাইজেশন ডাজ নট রিপ্রেজেন্ট অর সিম্বলাইজ ওয়ান পার্টিকুলার ট্রেড। ইট ইজ অ্যাসিমিলেটিভ ইন নেচার, ইট ইজ টলারেন্ট ইন নেচার, আ ফ্যাক্ট হুইচ হ্যাড বিন কারেক্টলি ডিসক্রাইব বাই অমর্ত্য সেন অ্যাজ দ্য লিগেসি অফ আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান। টুডে ওয়েন উই নিড টু সাস্টেইন দ্য স্পিরিট অফ টলারেন্স, দ্য স্পিরিট অফ অ্যাসিমিলেশন, দ্য স্পিরিট অফ সিন্থেসিস, আই বিলিভ দ্যাট গান্ধী স্ট্রং প্লি টু সেপারেট এডুকেশন ফ্রম রিলিজিয়ন ইজ অফ ক্রুশিয়াল ইম্পর্টেন্স। পঞ্চমত, স্বাধীন ভারতের শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে জাতীয় প্রতিষ্ঠান রূপে কাজ করতে আহ্বান জানান গান্ধীজি। এই প্রতিষ্ঠানগুলিকে চরকা, সাম্প্রদায়িক সম্প্রীতি, মৌলিক নীতিবোধ, ভারতের সংস্কৃতি, বহুমাত্রিকতা, অহিংসা এবং অস্পৃশ্যতা বিরোধীর বার্তা দিতে আহ্বান জানালেন তিনি। সেই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে রাষ্ট্রের উপর নির্ভরশীল না থেকে স্বয়ংসম্পূর্ণ বা স্বয়ং ভারতে আহ্বান জানান তিনি, যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বায়ত্তশাসন অটুট থাকে। তিনি মনে করতেন শিক্ষক শিক্ষিকাদের সম্পূর্ণ স্বাধীনতা থাকা উচিত পঠন পাঠন প্রক্রিয়ার ক্ষেত্রে। আজকে যখন বারংবার শিক্ষা প্রতিষ্ঠানগুলির স্বায়ত্তশাসনের ব্যাপারে আলোচনা হচ্ছে, তখন গান্ধীজির এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে গান্ধীজি মনে করতেন পঠন পাঠন প্রক্রিয়ায় শিক্ষক শিক্ষিকাদের পাঠ্যপুস্তক নির্ভরশীল হওয়া উচিত না, কারণ তাঁর মতে ছিল ছাপানো অক্ষর থেকে শিক্ষকদের, তার কথায় লিভিং ওয়ার্ড, ছাত্রছাত্রীদের পক্ষে অনেক বেশি ফলপ্রসূ। তাই উনি লিখলেন, আই কোট, আ টিচার হু টিচেস ফ্রম টেক্সট বুকস ডাজ নট ইম্পার্ট অরিজিনালিটি টু হিজ পিপলস, হি হিমসেলফ বিকামস আ স্লেভ অফ টেক্সট বুকস অ্যান্ড হ্যাজ নো অপরচুনিটি অর ওকেশন টু বি অরিজিনাল। ইট দেয়ারফর সিমস দ্যাট দ্য লেস টেক্সট বুকস দেয়ার আর দ্য বেটার ইট ইজ ফর দ্য টিচার অ্যান্ড ইটস পিপলস, আনকোট। উনি আরও লিখলেন, আ টিচার হু এস্টাবলিশেস র্যাপো উইথ দ্য টট বিকামস ওয়ান উইথ দেম, লার্নস মোর ফ্রম দেম দ্যান ই টিচেস দেম। If you will teach your pupils with this attitude, you will benefit much from them, unquote. Today, when we are confronting this idea of virtual classroom, when there is, in the name of virtual classroom, there is a systematic attempt to reduce the number of teachers, I think this suggestion of Mahatma Gandhi, that direct teaching, greater interaction between teachers and the taught, greater autonomy for the teachers, is of crucial significance. Shashtato. গান্ধীজি চেয়েছিলেন কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিকে জাতীয় শিক্ষাদান প্রথা প্রবর্তন করতে। একদিকে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে ভারতের জাতীয় আদর্শকে প্রতিষ্ঠা করার যেরকম কর্তব্য ছিল, অন্যদিকে উনি মনে করতেন তাদের একটা দায়বদ্ধতা রয়েছে থাকা উচিত যে বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করা ভারতীয় পদ্ধতিতে, পশ্চিমী পদ্ধতিতে নয়। গান্ধীজি তাই বলেছিলেন 1942-এ, আই কোট, We may not teach English in the same way the English do. We may give a working knowledge of that language, but we may not make English the vehicle of our thought. Then take the teaching of economics. Each country has its own economics. German textbooks are different from the English. Free trade may be England's salvation, but it spells our ruin. We have yet to formulate a system of Indian economics. The same about history. A Frenchman writing a history of India will write in his own way. The Englishman will write it quite differently. Indian history, from its own original sources, by an Indian patriot, will be different from that written by an English bureaucrat, though each may be quite honest. We have grievously erred in accepting English estimates of events in the national life. Even our teaching of a subject like arithmetic will also be different. Our teacher of arithmetic should frame his or her examples from Indian conditions. He will thus simultaneously with the teaching of arithmetic, teach Indian geography, unquote. আমি বিশ্বাস করি গান্ধীজির এই ভাবনা আজকের দিনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, পার্টিকুলারলি ওয়েন ইন আওয়ার হায়ার এডুকেশন সিস্টেম উই আর টেন্ডিং টু ব্লাইন্ডলি বরো সার্ট ইন ওয়েস্টার্ন আইডিয়াস, আইডিয়াস লাইক সেমেস্টার সিস্টেম, আইডিয়াস লাইক চয়েস বেস গ্রেডিং সিস্টেম। আই এম নট অপোজ টু দ্য চয়েস বেস গ্রেডিং সিস্টেম, আই এম নট অপোজ টু সেমেস্টার সিস্টেম, বিকজ আই হ্যাভ spend much of my time abroad, I have been educated abroad, I have been exposed to both these systems, which are certainly infinitely better than the annual system. But you cannot introduce these systems without creating a proper infrastructure. You create the infrastructure, then introduce the system. On the other hand, there is now a tendency, first
to blindly import such investment ideas without creating the infrastructure? That's completely going against the very objects of that system. And secondly, blindly trying to imitate certain and bring certain Western ideas which have already been discarded in the West. Amar mone hoy ajker dine jokhon amra ei bhabe chinta bhabna korchi uchchashikha porikathamo poriborttoner khetre uchchashikha pathon pathone poriborttoner khetre gandhi ji je ekta shabdan bani kore gechhen jeta ami lok ami ullekh korlam shetar kintu jotheshto gurutto royeche shoptomoto gandhi ji sposhtobhabe mot prodan koren জাতীয় শিক্ষা নিশ্চয়ই স্বাধীন মানসিকতার সপক্ষে থাকবে কিন্তু স্বাধীন সত্তা কখনোই নিয়মানুবর্তিতা বিরোধী হতে পারে না 1926 উনি লিখলেন আই কোট দ্য হাইয়েস্ট ফর্ম অফ ফ্রিডম ক্যারিজ উইথ ইট দ্য গ্রেটেস্ট মেজার অফ ডিসিপ্লিন অ্যান্ড হিউমিলিটি ফ্রিডম দ্যাট কামস ফ্রম ডিসিপ্লিন অ্যান্ড হিউমিলিটি ক্যান নট বি ডিনাইড আনবার্ডেন্ড লাইসেন্স ইজ আ সাইন অফ ভালগারিটি ইনজুরিয়াস অ্যালাইক টু সেলফ and one's neighbors, unquote. এখানে এটা উল্লেখ করা প্রয়োজন ছাত্রছাত্রীদের রাজনীতিতে অংশগ্রহণ করা নিয়ে গান্ধীজি একটা স্পষ্ট বক্তব্য রাখেন কি সেই বক্তব্য তিনি মনে করতেন রাজনীতির ব্যাপারে ছাত্রদের কৌতূহল থাকা উচিত উনার নেতৃত্বেই তো ছাত্র সমাজ জাতীয়তাবাদী আন্দোলনে সামিল হয় কিন্তু উনি মনে করতেন শিক্ষায়তনের মধ্যে ছাত্র রাজনীতির সঙ্গে পার্টি বা দলীয় রাজনীতির মৌলিক পার্থক্য করা উচিত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতিতে কে কংগ্রেস কে কমিউনিস্ট কে সোশ্যালিস্ট না দেখে উনি মনে করতেন প্রকৃত ছাত্র স্বার্থভিত্তিক রাজনীতি সংগঠিত হওয়া উচিত এটাই ছিল গান্ধীজির অভিমত উনি মনে করতেন যতদিন একজন ছাত্র বা ছাত্রী থাকবে ততদিন তার মূল কাজ হওয়া উচিত জ্ঞান লাভ করা যে জ্ঞানের ভিত্তিতে সে সমাজ ও দেশকে সেবা করতে পারবে উনি মনে করতেন দলীয় রাজনীতিতে ছাত্রদের অংশগ্রহণ করা উচিত ছাত্র জীবন সমাপ্ত করে তা না হলে শিক্ষার প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ছেদ করে ছাত্র সমাজকে দলীয় রাজনীতিতে যোগ দেওয়া উচিত উনি মনে করেন যেরকম ঘটেছিল অসহযোগ আন্দোলন বা আইন অমান্য আন্দোলনের সময় যখন ছাত্ররা ব্রিটিশ প্রতিষ্ঠিত স্কুল বা এডুকেশন থেকে বেরিয়ে গিয়ে রাজনীতিতে যোগদান করেছিলেন উনার কথায় আই কোট ফর স্টুডেন্ট দেয়ার শুড বি নো পার্টি পলিটিক্স ইনসাইড দ্য ক্যাম্পাস দেয়ার শুড বি নো সোশ্যালিস্ট কমিউনিস্ট কংগ্রেস অ্যান্ড আদার গ্রুপস অ্যামং স্টুডেন্টস দে শুড বি স্টুডেন্টস ফার্স্ট অ্যান্ড লাস্ট ডিটারমিন টু গ্যাদার অ্যাজ মাচ নলেজ অ্যাজ পসিবল অ্যান্ড দ্যাট ফর দ্য সেক অফ দ্য পিপল আনকোট আজকের ছাত্র সমাজে এক বৃহৎ অংশের কাছে গান্ধীজির এই অভিমত নিশ্চয়ই গ্রহণযোগ্য হবে না কিন্তু বুঝতে হবে গান্ধীজি তার ছাত্র রাজনীতি বিষয়ে যে ভাবনা ভেবেছিলেন সেটা সাম্রাজ্যবাদ বিরোধী স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষিতে স্বাধীন গণতান্ত্রিক ভারতবর্ষে সাধারণতন্ত্রের স্বার্থে শিক্ষায়তনে ছাত্র রাজনীতি সম্বন্ধে তার ধারণা হয়তো নিজেই পরিবর্তন করতেন যদি উনি আরও কিছুদিন বেঁচে থাকতেন বা পরিমার্জিত করতেন যদি উনি আরও কিছুদিন বেঁচে থাকতেন কারণ এটা আমাদের জানা উচিত গান্ধীজি কিন্তু সবসময় নিজেকে পর্যালোচনা করতেন সেই জন্য উনি বলেছেন এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ অনেক সময় উনি যেটা 10 বছর আগে ভেবেছিলেন 10 বছর পরে কিন্তু সেটাকে সেই মতটা পরিবর্তন করেছিলেন এটা একটা যুক্তি হতেই পারে আমি সেটা সেই যুক্তির সঙ্গে একমত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যদি সাধারণ নির্বাচনে ভোটদানের অধিকার থাকে তাহলে ক্যাম্পাসে তাদের রাজনৈতিক মত প্রকাশের অধিকার কেন থাকবে না কিন্তু আমার বক্তব্য এই গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই প্রকাশ করা উচিত আমি আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য অন্যের গণতান্ত্রিক অধিকারের ওপর হস্তক্ষেপ করব সেটা কিন্তু হওয়া উচিত নয় আজকের জাতীয় বা আন্তর্জাতিক প্রতিযোগিতার যুগে ছাত্রছাত্রীদের এটাও বোঝা উচিত যে তাদের আন্দোলন যাতে এমনভাবে পরিচালিত না হয় যার ফলে তাদের প্রতিষ্ঠানে ভাবমূর্তি নষ্ট হয় আমার এটাও মনে হয় বর্তমান ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ঘিরে হিংসা ও অস্বস্তির পরিবেশ মোকাবিলা করার ক্ষেত্রে ছাত্র রাজনীতির সম্বন্ধে গান্ধীজির চিন্তা পরিমার্জিত রূপে বারে বারে বলছি পরিমার্জিত রূপে হয়তো কিছু প্রাসঙ্গিকতা রয়েছে আমাদের ভেবে দেখার অবকাশ আছে বিক্ষিপ্তভাবে গান্ধীজির শিক্ষা সংক্রান্ত বক্তব্য যেটা আলোচনা করলাম তার থেকে আজকের প্রেক্ষাপটে দুটি সূত্রের ওপর জোর দিয়ে প্রতিবেদনের রাশ টানতে চাই প্রথমত আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই গান্ধীজির একটা বক্তব্যের প্রতি সেটা হলো উনি লিখলেন
The real difficulty is that people have no idea of what education truly is. We assess the value of education in the same manner as we assess the value of land or of shares in the stock exchange market. We want to provide only such education as would enable the student to earn more. We hardly give any thought to the improvement of the character of the educated. The girls, we say, do not have to earn, so why should they be educated? As long as such ideas persist, there is no hope of our ever knowing the true value of education, unquote. Ajke, jokon, in the wake of consumerist culture, in the wake of globalized market economy, education is being increasingly commoditized. Education is increasingly being seen as a service sector. When we are becoming more and more selfish, when we are becoming more and more self-evident of pursuing our own career, forgetting what is happening around the world, I think on the basis of Gandhi's thought, a time has come to raise the fundamental question, what should be the true goal of education? Should the true goal of education be only to produce students who can get a good job and become a part of the first emerging market economy? Of course, we should prepare our students so that they can either get jobs or become self-employed when they go out of their campus. But will that be the only aim of higher education? I think no. The aim of higher education should be, in the words of Martha Nussbaum, the famous American philosopher, to produce creative, inclusive citizens who can ask right questions about nation building, who can ask right questions of what is happening all around the world, who can also create a situation where we can have a vibrant civil society, which is the foundation, which creates the foundation of a vibrant democratic society. Ajke, এই প্রেক্ষাপটে গান্ধীজির যে বক্তব্য রেখেছিলেন যে আমরা এডুকেশনকে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে দেখা উচিত না, আমার মনে হয় সেই প্রেক্ষাপটে গান্ধীর ভাবধারা যথেষ্ট রেলেভেন্স রয়েছে। আমরা সবাই জানি গান্ধীজির প্রচেষ্টায় গুজরাট বিদ্যাপীঠ প্রতিষ্ঠা হয়েছিল। ডিউরিং দি ইনোগুরেশন অফ গুজরাট বিদ্যাপীঠ, Gandhi made a significant comment which encapsulates his idea about what should be the goal of higher education. What did he say? He said that we should create a band of students who should understand, I quote, now who should hate, I quote, wealth without work, pleasure without character, commerce without morality, science without humanity, worship without sacrifice, and politics without principles. What wonderful ideas. We should have a band of students who hate all these things. Unfortunately, these things, wealth without work, pleasure without character, commerce without morality, science without humanity, worship without sacrifice, and politics without principles, all these have become the features of our modern civilization. And that is what Gandhi hated. And he wanted to create a band of students who would question those very principles which are now guiding our daily existence. It is interesting that almost the same spirit Swami Vivekananda reminded us, I quote, what is education? Is it book learning? No. Is it diverse knowledge? Not even that. The training by which the current expression of will is brought under control and become fruitful is education, unquote. So therefore we find a clear convergence between thoughts of people like Swami Vivekananda and thoughts of the father of the nation. এবং যদি আমরা মহাত্মা গান্ধী অন্যান্য মনীষীদের যাদের কথা উল্লেখ করলাম ভাবধারায় দীক্ষিত হয়ে উচ্চশিক্ষা প্রদানে ব্রতী হই, তাহলেই আমরা প্রকৃত গণতান্ত্রিক, দায়িত্বশীল, সচেতন এবং সৃজনশীল নাগরিক তৈরি করতে পারব। এবং যতদিন পর্যন্ত এরম ধরনের একটা সৃজনশীল নাগরিক সমাজ তৈরি করতে না পারব, আমাদের প্রকৃত জাতি গঠন কখনো সম্ভবপর হবে না। আমাদের মনে রাখতে হবে 2025
India will have the youngest population in the country, in the world. And to have a democratic dividend, to ensure a democratic dividend of this fact that we will be having the youngest population in the world into by 2025, we need to have a body of democratic and creative citizens who could ask such questions as whether the growth of Indian science and technology has led to a decline of infant mortality, hunger, malnourishment, and deaths caused by inadequate healthcare. At one level, our pharmaceutical industry is attaining huge success. But at the same time, India has the largest number of malnourished children in the world. At a time when there has been a significant growth of the health sector, India has the largest neonatal deaths in the world. So we need to ask such questions. Whether the growth of Indian science and technology, which have been phenomenal, has been able to cater to the emerging social needs and aspirations. We need to ask questions whether the fruits of biotechnological research is benefiting the poor and the underprivileged. Our distinguished Vice-Chancellor of Netaji Subhas Open University is a distinguished bioscientist. Anyway, it's related. Geology, biology, you know, I come from a poor social science background where we scraped the barrel of existence. So our Vice-Chancellor does not belong to that background. He's an eminent scientist. But despite these fundamental breakthroughs in biotechnology, and I remember I used to ask this question to my former distinguished Pro Vice-Chancellor and currently the Vice-Chancellor of Amity University, a very good friend of mine, a very distinguished biotechnologist. How can we explain that despite this fundamental development in biotechnology, only 10% of the fruits of biotechnological research go for meeting the needs of Indian farmers? 90% of the fruits of biotechnological research help the multinationals. We need to create students who can ask these questions. We need to create students who can ask, how do we strike a balance between technological progress and preservation of ecological balance? We need to ask a question. We need to create students who can ask whether the information technology which we are promoting is creating a new digital divide within our Indian society. In other words, Gandhi envisaged higher education not for market's sake. Gandhiji envisaged higher education as an instrument to develop universities which can be the sites of debate, sites of deliberations, sites of raising new issues, not only for the particular subject, but for the country as a whole, but for the world as a whole. It is in that spirit the first Prime Minister of India, Jawaharlal Nehru, made a pertinent remark, and I quote, "A university stands for humanism, for tolerance, for reason, for progress, for the advance of ideas, for the search of truth. It stands for the onward march of the human race towards even higher objectives. If the universities discharge their duty adequately, then it is well with the nation and the people. But if the temple of learning itself becomes a home of narrow bigotry and petty objectives, how then will the nation prosper or the people grow in stature?" Unquote. Just as this quote of Nehru is relevant today, the ideological basis on which Nehru made this comment also reminds us of the need to think of a libertarian education, an education which Noam Chomsky said would provide enlightenment, an education which Albert Einstein reminded us should always make the students, the teachers and the taught not to stop thinking. Gandhiji wanted that education. We need to ask ourselves whether the education that we are promoting today is in consonance with ideals and principles of that man whose 150th birth anniversary we are celebrating. Secondly, it is also important to note that Gandhiji
was not against modernity. উনি আধুনিকতার বিরোধী ছিলেন না, আধুনিকতাকে স্বাগত করতে দিয়েছিলেন। বাট উনি চেয়েছিলেন আধুনিকতা এবং ঐতিহ্যের ক্ষেত্রে একটা মিলন ক্ষেত্র তৈরি করা। ওয়ান্টেড টু ব্যালেন্স ট্র্যাডিশন অ্যান্ড মডার্নিটি, উইচ ইন দ্য ওয়ার্ডস অফ রিসেন্ট ফিলোসফার্স মিনস মডার্নিটি অফ ট্র্যাডিশন অর ট্র্যাডিশনাল মডার্নিটি। আজকের বিশ্বায়নের যুগে একটি দেশ এবং একটি সংস্কৃতির সঙ্গে অন্য দেশে আদান প্রদান বেড়ে যাচ্ছে। দ্য ওয়ার্ল্ড ইজ বিকামিং আস লাইক এ গ্লোবাল ভিলেজ, বাট পার্টিকুলারলি ইট ইজ ট্রু ফর দ্য ডেভেলপিং ওয়ার্ল্ড লাইক ইন্ডিয়া। ওয়েন উই ইন্টারাক্ট উইথ আউটসাইড ওয়ার্ল্ড, উই নিড টু বি কেয়ারফুল দ্যাট দ্য গ্রাউন্ড অন উইচ ইউ আর স্ট্যান্ডিং, দ্য সয়েল অন উইচ ইউ আর স্ট্যান্ডিং doesn't get eroded as we interact with the outside world. এই প্রেক্ষাপটে গান্ধীজি বলেছিলেন, I quote, I do not want my house to be walled in all sides and my windows to be stuffed. I want the cultures of all the lands to be blown about my house as freely as possible. But I refuse to be blown off my feet by any way. I refuse to live in other people's houses as an interloper, a beggar or a slave, unquote. অর্থাৎ আমি আমার ঘরের দরজা জানলা খুলে রাখবো যাতে বাইরের হাওয়াটা এসে নতুন করে আমার চিন্তা ভাবনা করতে শেখায়, কিন্তু কখনো এমন একটা অবস্থায় নিয়ে যাবো না নিজেকে যে বাইরের হাওয়াটা এসে আমার বাড়ির ভিত্তা নড়বড়ে করে যায়। আজকে আমাদের সেরকম ধরনের সাংস্কৃতিক সংকটের মধ্যে এসে পৌঁছেছি। গান্ধীজি কিন্তু 1930-এর দশকে এই কথা, এই সাবধানবাণী আমাদের করে গেছেন। আমাদের উচিত সেই সাবধানবাণীটা গ্রহণ করে বাইরের জগতের সঙ্গে ইন্টারাকশন করা। কূপবন্ধক নিশ্চয় হয়ে থাকবো না, আমাদের বিদেশি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে নিশ্চয়ই সম্পর্ক থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কখনোই যখন বিদেশি বিশ্ববিদ্যালয়কে আমার বিশ্ববিদ্যালয় আমাদের দেশে আনতে আমরা আমন্ত্রণ করব, এমন একটা অবস্থার মধ্যে আমরা যাতে নিয়ে যাবো না যাতে বিদেশি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এক নিয়ম, আমার বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আরেক নিয়ম, যার একটা কিন্তু একটা ভয়াবহ অবস্থা আমাদের সামনে আসতে পারে। আই অ্যাম প্রাউড অফ মাই অ্যাকাডেমিক কলিগস, আই অ্যাম কনফিডেন্ট অফ দ্য কোয়ালিটিস, দে শুড বি অ্যালাউড টু কম্পিট অন ইকুয়াল টার্মস, নট অন আনইকুয়াল টার্মস, ওয়াইল ইন্টারাক্টিং উইথ দ্য ওয়েস্ট, ওয়াইল ইন্টারাক্টিং উইথ ডেভেলপড ওয়ার্ল্ড, ওয়াইল ইন্টারাক্টিং উইথ দ্য ফরেন ইউনিভার্সিটিস, উই শুড এনশিওর দ্যাট ইন্ডিয়া ডাজ নট ফল এ ভিকটিম of another form of academic colonialism. Gandhiji kintu bare bare ei diker proti amader drishti akorshon kore geche 1930 sale jokhon uni bharoter tradition er shonge modernity er kotha bhabchen, jokhon uni bharoter shiksha protishthan gulor shonge bideshi protishtha shikshar protishthan gulo ekta somporko স্থাপনের চেষ্টা করছেন। ভাইস চ্যান্সেলর স্যার 5 মিনিট। আমি আমার প্রতিবেদন শেষ করবো আপনাদের একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে। এটা হয়তো বললে ভুল হবে না, গান্ধীর শিক্ষা ভাবনা এবং গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার মধ্যে কিছু মৌলিক মিল আছে। কয়েকটি উদাহরণ দিচ্ছি। গান্ধীজির ন্যায় কবিগুরু সার্বিক শিক্ষার উপর জোর দিতেন, তাই তিনি লিখলেন, আই কোট, সুশিক্ষার লক্ষ্য নেই যে তাহা মানুষকে অভিভূত করে না, তা মানুষকে মুক্তিদান করে। আবার 1937-এ কবিগুরু যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে দীক্ষান্ত ভাষণ দেন, এই প্রথম একজন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলায় সমাবর্তন ভাষণ দিয়েছিলেন, উনি স্মরণ করিয়ে দেন, উদ্ধৃতি দিচ্ছি, নিজের শ্রেষ্ঠতার দ্বারা অন্যের শ্রেষ্ঠতাকে আমরা জাগাতে পারি, তাতেই মঙ্গল আমাদের ও অন্যের। আবার গান্ধীজির ন্যায় কবিগুরুও বিদেশি শিক্ষা ব্যবস্থার অন্ধ অনুকরণের বিরোধিতা করেছিলেন, তাই তিনি স্বদেশি সমাজ প্রবন্ধে লেখেন, বিদেশি শিক্ষা বিদেশি সভ্যতা আমাদের মনকে আমাদের বুদ্ধিকে যদি অভিভূত না করিয়া ফেলিত, তবে আমাদের সামাজিক স্বাধীনতা এত সহজে লুপ্ত হইতে পারি বসিত না। প্রবল এবং বিচিত্র শক্তিশালী ইউরোপীয় সভ্যতা অতি সহজে আমাদের মনকে অভিভূত করিয়াছে, সেই মনই সমাজের মস্তিষ্ক,
বিদেশি প্রভাবের হাতে সে যদি আত্মসমর্পণ করে তবে সমাজ আর আপনার স্বাধীনতা রক্ষা করিব কি করিয়া। এরকম আরও অনেক ব্যাপারে গান্ধীজি ও রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার কিছু মৌলিক মিল ছিল, কারিগরি শিক্ষার ক্ষেত্রে, স্ত্রী শিক্ষার ক্ষেত্রে, সব দিকেই। এছাড়া দুজনেই সমস্ত সমাধানে যত বাধায় বিপত্তি আসুক মানুষের প্রতি বিশ্বাস রেখেছিলেন। সভ্যতার সংকটে কবিগুরু তাই লিখলেন, কিন্তু মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব। আশা করব মহাপ্রলয়ের পরে বৈরাগ্যের মেঘমুক্ত আকাশে ইতিহাসের একটি নির্মল আত্মপ্রকাশ হয়তো আরম্ভ হবে এই পূর্বাচলের সূর্যোদয় দিগন্ত থেকে, আর একদিন অপরাজিত মানুষ নিজের জয়যাত্রার অভিযানে সকল বাধা অতিক্রম করে অগ্রসর হবে তার স্বয়ং মর্যাদা ফিরে পাবার পথে। আমার এই প্রতিবেদন নিজের উপলব্ধির কথা দিয়ে শেষ করতে চাই। আমরা যারা, আমার বন্ধু শুভ ইনক্লুডেড, বিশ্ববিদ্যালয় পরিচালনায় যুক্ত, অনেক সময় আমার মতো অতটা বা শুভর মতো আমার মতো অতটা শুভর মনে পড়ছে না, আমার যেটা মনে হয় অনেক সময় ক্যাম্পাসে বা ক্যাম্পাসের বাইরের ঘটনায় হতাশ হয়ে পড়ি ও প্রশাসন থেকে দায়মুক্ত হবার ইচ্ছা প্রকট হয়। কিন্তু আবার ভাবি, আইনের ঘেরাটপের মধ্যে থেকেও যদি প্রগতিশীল, জাতীয়তাবাদী, গণতান্ত্রিক ও সহিষ্ণুতার মূল্যবোধে আশ্রিত শিক্ষিত সমাজ গঠনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকতে পারি, তাহলে সামাজিক দায়বদ্ধতা কিছুটা পালন করতে পারব। বিশেষ করে যখন আমাদের দেশবাসীর মাত্র 25-26% উচ্চশিক্ষার আঙিনায় প্রবেশ করতে সক্ষম, শিক্ষায়তনের প্রশাসক হিসেবে যা করা প্রয়োজন মনে করি অনেক ক্ষেত্রে আটকে যাই, অস্বস্তিতে ভুগি, তখন মানসিক শক্তি পাই গান্ধীজির এবং কবিগুরুর পরামর্শ স্মরণ করে নিজের ওপরে আস্থা হারানো ভার। খুব ডিফিকাল্ট, কিন্তু এখানে মনে পড়ে যায় হেলেন কেলারের একটা বিখ্যাত উদ্ধৃতি। হেলেন কেলার বলেছিলেন, এটা দিয়ে শেষ করব, নো পেসিমিস্ট এভার ডিসকভার্ড দ্য সিক্রেট অর সেইলড অ্যান আনচার্টার্ড ল্যান্ড অর ওপেন্ড আ নিউ ডোরওয়ে ফর দ্য হিউম্যান স্পিরিট আনকোট। একইভাবে গান্ধীজি বলেছিলেন, নিজেকে পরিবর্তন করলেই সমাজের পরিবর্তন হয়, ব্রিং দ্য চেঞ্জ টু ইয়োর সেলফ। সেগুলোর ওপরে ভরসা করে অনেক অস্বস্তির সঙ্গেও চাকরি করে যাচ্ছি, আবার মাঝে মাঝে মনে হয় ছেড়ে দিলেই ভালো হয়, দেখা যাক আগামী দিনে কী আছে, সে শুভ আমার থেকে অনেক ভালো জায়গায় আছে। তো এনিওয়ে, অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য, আবার শুভকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এসে বসার কিছু বলার সুযোগ করে দেওয়া, ধন্যবাদ। থ্যাংক ইউ স্যার, ইট ওয়াজ ওয়ান অফ দ্য মোস্ট পয়েগন্যান্ট অ্যান্ড এনলাইটেনিং লেকচার্স দ্যাট আইভ হার্ড ইন আ লং টাইম অন দ্য রেলেভেন্স অফ গান্ধী ইন এডুকেশন। ইট ওয়াজ দ্য মোস্ট এনথ্রালিং এক্সপিরিয়েন্স টু অ্যাবজর্ব ইয়োর ফ্রম ইয়োর ফাউন্টেন অফ নলেজ অ্যান্ড উইজডম। I would like now to invite our Honorable Vice-Chancellor Sir, Professor Shubhashankar Sarkar, who has always supported and encouraged us to reach the heights of academic excellence, to deliver the presidential address of the 8th Netaji Subhas Chandra Bose Memorial Lecture. Sir, I request you to oblige us. Namaskar, shobaike ekhane uposthit thakar jonno dhonnobad janacchi. Ajke amra shobai ekta ujjol বক্তব্য শুনলাম। আমরা সবাই জানতাম যে সুরঞ্জনদাকে তো আমি বহুদিন ধরে দেখছি, মানে আমার কলেজ জীবন থেকে দীর্ঘদিন ধরে আমি দেখছি, এবং তারপরে চাকরির যে পরিসর সেখানেও দেখেছি, এবং আমি এবং সুরঞ্জনদার সাথে দু একটা জায়গায় বারে বারে আমরা মিল হয়েছে আমাদের। উনি যখন পড়াশোনার সাথে সাথে দায়িত্বের মধ্যে এলেন, মানে প্রো ভাইস চ্যান্সেলর ক্যালকাটা ইউনিভার্সিটি, ঠিক সেই সময় সেই একই বছরে 2002 সালে সম্ভবত সেই সময় আমিও ওই ডিপিআইয়ের দায়িত্বে এসেছিলাম। সুরঞ্জনদা আমাদের থেকে 2 বছরের সিনিয়র ছিলেন প্রেসিডেন্সি কলেজে। আমরা ওনাকে ক্যান্টিনে দেখেছি, ওনাকে আমরা কলেজের বিভিন্ন তর্কসভায় দেখেছি, আর সুরঞ্জনদাকে আমরা মাঝে মাঝে কফি হাউসেও দেখেছি। তারপরে তো অনেক জায়গায় অনেক আঙ্গিকে দেখেছি। তা সুরঞ্জনদাকে ওই জন্য আমার পাওয়ার ইচ্ছে ছিল আমাদের এই ইউনিভার্সিটির পরিসরে। তা আজকে আমার সেই ইচ্ছে
সম্পূর্ণ না হলেও আংশিকভাবে পূর্ণ হয়েছে। তাই জন্য সুরঞ্জন দাকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, একই সাথে আপনাদেরও, কারণ আপনাদের এই পরিসরটা তৈরি না হলে উনি এইভাবে নিজেকে প্রকাশ করতেন না। অনেকগুলো বিষয় আমরা শুনলাম, কিন্তু একটা জিনিস, আমি তো সোশ্যাল সায়েন্সেসের লোক নই, আমি বলতেও পারবো না, ইনসিডেন্টালি আমি আর্ট সায়েন্সের লোক, আমি বায়োলজিক্যাল সায়েন্সের লোক নয়। তা অতএব এইসব ক্ষেত্রে আমাদের কিছু বলা উচিত নয়, কিন্তু একটা জিনিস আমি দেখেছি আমার এই দীর্ঘদিন ভাইস চ্যান্সেলর থাকার সুবাদে, সেটা হচ্ছে ভাইস চ্যান্সেলরদের সব কিছু জানতে হবে এরকম একটা ব্যাপার আছে। যদিও ভাইস চ্যান্সেলররা ভার্চুয়ালি সব কিছুই বলতে চায়, মানে থাকতে দীর্ঘদিন এই পোস্টে থাকলে প্রায় এরকম একটা বিস্তৃতির কবলে সবাইকেই পড়তে হয়। কিন্তু একটা জিনিস আপনারা দেখুন যে আমাদের দেশে নিজস্ব একটা শিক্ষা পদ্ধতি, মানে যেটা গ্রহণযোগ্য অ্যাক্রস দ্য কান্ট্রি, এরকম কি আজ অবধি তৈরি হলো? গান্ধীজির কথা আমরা শুনছি, কবিগুরুর কথা শুনছি, ভারতবর্ষে অত্যন্ত নাম করা, সারা পৃথিবী যাদের থেকে গ্রহণ করেছেন তাদের মতামত, এরকম মানুষরা এসছেন, বিবেকানন্দ আছেন, অরবিন্দ আছেন, এবং অন্যান্য বহু মানুষ আছেন যারা সবাই এমন এমন কথা বলেছেন যে বিদেশিরা পর্যন্ত সমৃদ্ধ হয়েছেন তাদের কথায়। কিন্তু আমরা ভারতীয়রা এমন কোনো একটা জাতীয়তাবাদী চিন্তাধারা করতে পেরেছি, সমর্থন হয়েছি? এর আগে একটা এরকম মেমোরিয়াল লেকচারে উদয় মনন বলতে পারবে বা মোদক সাহেবও বলতে পারবেন, উদয় নারায়ণ সিং এসেছিলেন, তিনি এখানে বলেছিলেন যে ভারতবর্ষের সমান্তরাল যে ট্রান্সলেশন, মানে সমান্তরাল যে পদ্ধতি, মানে আমাদের একটা ভাষা থেকে অন্য ভাষায় ডাইরেক্টলি অনুবাদ করার যে সাহিত্য, অনুবাদ সাহিত্য, সেটা খুব দুর্বল। আমরা একজন তার পাশের রাজ্য সম্বন্ধে খুব কম জানি। আমাদের মধ্যে অন্যান্য পৃথিবীর বিভিন্ন দেশে বৈবাহিক সম্বন্ধও থাকে একটা স্টেটের সাথে অন্য স্টেটে, এখানে তা হয় না, উই আর প্রায় সিলড, একদম একটা স্টেটের বাউন্ডারি অন্য স্টেটের কাছে সিলড, ক্রমশ ভাঙছে, খুব স্লোলি, আস্তে আস্তে করছে। অতএব আমরা পরস্পরকে চিনি না, আমাদের মধ্যে সেরকম একটা পূর্ণাঙ্গ জাতীয়তাবাদ তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। আমি সুরঞ্জনদার থেকে কম ঘুরি ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, কিন্তু আমিও ঘুরি, তাতে আমি দেখেছি যে আমরা পরস্পরকে একেবারেই জানি না। তা যে কথাটা বলা হচ্ছে যে একটা আধুনিক প্রযুক্তির প্রতি আমরা আমাদের আনুগত্য দেখাবো, এবং একই সাথে একটা সনাতনী বহুমাত্রিকতা থাকবে, এবং একটা সমন্বয়পন্থী চিন্তাধারা যেখানে সহনশীলতা থাকবে, সেই যে ভারতীয় সনাতন দিক সেটা আমরা মানসিকভাবে আয়ত্ত করব, এবং একই সাথে আমরা বিদেশি প্রযুক্তিকেও আহ্বান জানাব, বাদ দেব না। এরকম ধরনের একটা কনসলিডেটেড ন্যাশনাল পলিসি আজ অবধি আমরা গ্রহণ করলাম না, সেইটা একটা আমাদের দুর্ভাগ্যের বিষয় ভারতবর্ষের পক্ষে। বিশেষ করে এখন ন্যাশনাল এডুকেশন পলিসি আসছে, সেটার প্রেক্ষিতে গান্ধীজিকে নিয়ে আরও বিস্তৃত আলোচনা হবে আমার বিশ্বাস, তখন আমরা আরও সমৃদ্ধ হব। এই কটা কথা আমার নিজের মনে এসেছিল, তাই আপনাদের সাথে সামনাসামনি বললাম, শেয়ার কথাটা উচ্চারণ করলাম না ইচ্ছা করে, তার কারণ ওটা শুনলে আমার ফেসবুকের কথা মনে হয় আর হোয়াটসঅ্যাপের কথা মনে হয়। তা যাই হোক, ওরকমভাবে নয়, গভীরভাবে যদি আমরা ভাবতে পারি ভালো হবে। আবার আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার। থ্যাংক ইউ স্যার। আই উড নাও কল আপন ডক্টর শ্রাবন্তী চৌধুরী, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ সোশিওলজি, স্কুল অফ সোশ্যাল সায়েন্সেস, টু প্লিজ প্রপোজ দ্য ভোট অফ থ্যাঙ্কস। থ্যাংক ইউ ঋতুদি। আমি আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি অষ্টম নেতাজি সুভাষচন্দ্র বসু স্মারক বক্তৃতার। আমি সর্বপ্রথম আন্তরিকভাবে ধন্যবাদ জানাই অধ্যাপক সুরঞ্জন দাসকে,
মাননীয় উপাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয় তার বক্তৃতা আমাদের সত্যিই ঋদ্ধ করেছেন। স্যার যেভাবে বলেছেন আমার এত ভালো লেগেছে, হয়তো সোশ্যোলজি স্টুডেন্ট বলে আরও বেশি ভালো লেগেছে। তবে যেভাবে উনি প্রাথমিক শিক্ষার সাথে উচ্চশিক্ষাকে সম্পর্কযুক্ত করতে বলেছেন, ভীষণ ভালো লেগেছে উনি যে ফ্রেজগুলো ব্যবহার করেছেন। উনি বলেছেন প্রাথমিক শিক্ষার জায়গাটা অনেকটা ক্যাচমেন্ট এরিয়ার মতো, যার ওপরে আমাদের উচ্চশিক্ষা বা ইউনিভার্সিটি এগুলো আস্তে আস্তে গড়ে উঠবে। অর্থাৎ যদি না আমরা প্রাথমিক শিক্ষাকে উচ্চশিক্ষার সাথে লিঙ্ক আপ করতে পারি, কখনোই সেভাবে আমাদের সমাজ বা উচ্চশিক্ষা তৈরি হতে পারে না। ভালো লেগেছে উনি যেভাবে সর্বশিক্ষার কথা বলেছেন, যে যেভাবে রাইট টু এডুকেশন অ্যাক্ট অনেক দিন আগে থেকেই চালু হওয়া উচিত ছিল, কিন্তু সর্বশিক্ষা অভিযান অনেক পরে এসেছে, সে অর্থে সত্যিই আমরা পিছিয়ে রয়েছি। মাতৃশিক্ষায় ভার্নাকুলারাইজেশনের কথা অনেকেই বলেন, কিন্তু স্যারের যে জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে সেটা হচ্ছে ট্রান্সলেশনের জায়গা। অর্থাৎ এই অনুবাদ যদি না আমরা করতে জানি, তাহলে সত্যিই তো আমরা শুধু মাতৃভাষার হাত ধরে তো বিদেশি ভাষা বা বিদেশি সংস্কৃতিকে চিনতে পারবো না। ট্রান্সলেশনের জায়গাটা এবং যেভাবে উনি এই বিষয়টার ওপর গুরুত্ব আরোপ করেছেন আমার ভীষণ ভালো লেগেছে। সত্যিই আমরা গ্লোবালাইজ সোসাইটিতে বসবাস করি, বিশ্বায়নের যুগে কন্টেক্সচুয়ালাইজেশন তো দরকার। উনি বলেছেন আমরা আমাদের মতো করে পড়াশোনা করব, আমরা আমাদের মতো করে ছাত্রছাত্রীদের পড়াবো, অর্থাৎ যেভাবে বিদেশে বিদেশিদের মতো পড়ানোর চেষ্টা যাতে আমরা না করি। উনি সেমিস্টার শিক্ষার কথা বলেছেন এবং বিশ্ববিদ্যালয়ে আমরা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সাথে সবাই আমরা যুক্ত, আমরা এটা আরও বুঝতে পারি। উনি যেটা বলেছেন যে নতুন কোনো একটা ধারণা প্রয়োগ করার আগে যেভাবে সুপারস্ট্রাকচার বা ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো তৈরি করা উচিত সেটা সবসময় আমরা করতে পারি না। সত্যি তো কমোডিফিকেশন অফ এডুকেশন এটা কত বিপজ্জনক হতে পারে স্যারের কথায় আমরা বুঝতে পেরেছি। গণতান্ত্রিক সচেতন সৃজনশীল ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে উচ্চশিক্ষার ভূমিকা কী হতে পারে, এবং বিশেষ করে এই সাম্প্রতিক সমাজে যেখানে বিশ্বায়ন, মাল্টিকালচারালিজম, সংস্কৃতি, অকমিউনালিজম এই সমস্ত বিষয়গুলো রয়েছে, সেই জায়গায় নেতাজি, সেই জায়গায় গান্ধীজি কীভাবে আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে বা গান্ধীজির কথা মাথায় রেখে আমরা কীভাবে এগোতে পারি, সে বিষয়ে স্যার আমাদেরকে আরেকবার মনে করিয়ে দিয়েছেন। সত্যি স্যার ধন্যবাদ আপনাকে। একই সঙ্গে কৃতজ্ঞতা জানাই অধ্যাপক শুভ শঙ্কর সরকারকে, মাননীয় উপাচার্য নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়। এই কথা বললে অত্যুক্তি হবে না যে আমাদের সকল কাজের, সকল কর্মের প্রেরণার উৎস তিনি। আমি ধন্যবাদ জানাই বিশ্ববিদ্যালয়ের সমস্ত আধিকারিক, যথা রেজিস্ট্রার, সকল স্কুলস অফ স্টাডিজের ডিরেক্টর, ফিনান্স অফিসার ও পরীক্ষা নিয়ামক। এছাড়া আমি ধন্যবাদ জানাব আমার সকল বন্ধু, সহকর্মী, ছাত্রছাত্রী, আমার ম্যাডাম যারা এখানে রয়েছেন, স্যার ম্যাডাম সকলকে যারা এখানে উপস্থিত আছে ও যাদের সহযোগিতা ছাড়া আজ এই অনুষ্ঠান আমরা সম্ভবপর করে তুলতে পারতাম না। ভবিষ্যতেও আমরা আপনাদের সহযোগিতা চাইব, এই রকম লেকচার আমরা আরও করতে চাইব, এবং আপনাদের সহযোগিতা পেলে, আপনারা পাশে থাকলে আমরা এরকম লেকচার আরও পরবর্তীকালে করতে পারব। ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ শ্রাবন্তী। Thank you everyone for your kind attention and participation, and I'm so sorry for the felicitation faux pas, because actually I couldn't put the names to the faces. I guess it's for embarrassing moments like these that Shakespeare has invented the term that rose by any other name would smell as sweet. So I hope you'll forgive me for that, and we hope to meet you again for the next 9th Netaji Subhas Chandra Bose Memorial Lecture. Thank you so much.